হ্যালো এভরিওয়ান, আমাদের আলামদা কি দেখাচ্ছেন দেখুন। আমি কি দেখাচ্ছি, আমি একটা W500 মেশিন, উড়িষ্যার মেশিন অর্ডার যাবে। কি বেশ অ্যাড্রেসটা ছিল ঠিক মনে নেই, যখন লিখবে দেখিয়ে দেবো। W500 মেশিন প্যাকিং করা হয়ে গেছে ভালো করে, একদম দেখতেই পাচ্ছেন আপনারা, একদম চারিদিকে একদম 4 ডবল করে ছোলা দিয়ে একদম প্যাকিং করে দিয়েছি। ভেঙে ভেঙে নাই যায়। না যেন যায় মালটা বাইরে যাবে, ওর জন্য একদম ভালো করে প্যাকিং করে দিই। আর আপনারা যদি বাইরে থেকে দেখছেন বা বিশাখাপট্টনম, হায়দ্রাবাদ, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, আসাম, শিলিগুড়ি, যেখান থেকে আপনি মানে দেখছেন ভিডিও, ইন্ডিয়া যে কোনো থেকে অর্ডার করে যাবে মাল। একদম ইন্ডিয়ায় যে কোনো কোন থেকে করে আমরা মেশিন নিয়ে, এখানে অনেক মেশিন আছে। যে মেশিন আপনাদের লাগবে আমরা এখান থেকে অর্ডার নেবো ফোনে, আপনি অনলাইনে আগে টাকা পেড করতে হবে আপনি, তারপরে মাল আমরা পাঠিয়ে দেবো, 100% মাল পাঠিয়ে দেবো। ওটা পুরো আমাদের রিস্ক। আমাদের দোকানের সব হচ্ছে যে সুইং মেশিন, অ্যাড্রেস হচ্ছে কলকাতা মেটিয়াবুরুজ কারবালা রেল লাইন। আর কাউকে যদি না মানে হয়তো আপনার দোকানে আসতে পারেন, দোকানে এসে মেশিন গুলো দেখতে